সকল মিডিয়ার বন্ধুদেরকে করতে যাচ্ছে। তো আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি চেওয়াংকে, ভালো খেলবে, ফাইট ওয়েল অ্যান্ড ট্রাই টু গেট গুড নেম ইন ফর দ্য স্টেট। এটাই আমার বক্তব্য। ধন্যবাদ। আমি মিঠুন দাস, জহরনগর, আমবাসা, ধলাই, ত্রিপুরা। আর আমার স্টুডেন্ট চেওয়াং গত 5-6 আগস্ট 2023-এ রতনমণি বিদ্যা মন্দির স্কুলে তার জেন্ডোকাই ক্যারাটে পার্টিসিপেট করার পর স্টেট লেভেলে প্রথমত ফাইটের পজিশনে তার গোল্ড মেডেল পেয়েছে। তারপরে তার টেকনিক্যাল এবং কাটাতে ব্রোঞ্জ হয়েছে। তারে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর পাশাপাশি ধন্যবাদ জানাই তাদের মাতা পিতাকে, যেহেতু তারা খেলার জন্য এত উৎসাহ দেওয়ার জন্য। আমি আশা রাখব যে দীর্ঘদিন সে যত এলাকার আজকে যে সুনাম করেছে, আগামী দিন হতে পারে ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলে রাজ্যে এবং দেশের সুনাম গঠন করবে। আর আমি আরও ধন্যবাদ জানাই আমাদের অ্যাসোসিয়েশনের সঞ্জয় সিনহা এবং সমরেন্দ্র সিনহা স্যারকে আমার আন্তরিক অভিনন্দন আর ধন্যবাদ, যেহেতু আমাকে এই খেলাতে নিয়োগ করে এবং আমার কোচ হিসাবে আমি ওনাকে ক্লাস করাতে পেরেছি। আর একটু ধন্যবাদ জানাতে চাই যে আমাদের প্রিয় সমাজসেবক সরজিৎ মুখ আমাদের পাশে এখন আছে, এবং ওনার সঙ্গে আরও রিঙ্কু মুখ, মিয়ে মুখ, তারা যে তাদের আর্থিক একজন উৎসাহ দেওয়ার জন্য কিছু গিফট দিয়েছে, তার জন্য আমি অনেক খুশি এবং আনন্দিত হয়েছি যে একটি মেয়েকে আজকে পুরস্কৃত করে তাকে আজকে সংবর্ধনা জানিয়েছে। তার জন্য সবাইকে আমার অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা।